তোমাদের সবার মনে এখন এই কোশ্চেনটা আসতে পারে যে আমি এতদিন পরে কেন এটা রিভিউ করছি। বেসিকলি আমি এতদিন এটার যে প্রপার ইউজের যে প্রসেসটা এটাই বুঝে উঠতে পারতেছিলাম না, বিকজ আমার কাছে বারবারই মনে হচ্ছিল যে আমি রং ইউজ করতেছি। অ্যান্ড আমি যতবারই ইউজ করতেছিলাম আমার কাছে মনে হচ্ছিলো যে আমার বডিতে অনেক বেশি হিট লাগতেছে, আমার গালের সাইডটাতে বেশি হিট লাগতেছে, অ্যান্ড এটা অনেক টাইম কনজিউমিং। মানে আমি এটার প্রপার ইউজটা বুঝতে পারতেছিলাম না, দ্যাটস ওয়াই আমি এটা ইউজও করতাম না। বাট রিসেন্টলি আমি এটার প্রপার ইউজ বুঝতে পেরেছি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড ট্রাস্ট মি, এটা কেনা ওর্থ। এটা হচ্ছে তোমার একদম চুলটা টান দিয়ে ধরে একদম দূর পর্যন্ত নিয়ে যেতে হবে, তাহলে তোমার বডিতে হিটটা লাগবে না। আর আস্তে আস্তে ফার্স্টের দিকে ব্রাশ করতে হবে, যে আস্তে আস্তে স্লো ব্রাশ করবা, তাহলে হচ্ছে টাইম কনজিউমিংও হবে না, তাড়াতাড়ি জিনিসটা মানে সুন্দরভাবে স্ট্রেটও হয়ে যাবে, একটা ম্যানেজেবল হেয়ার তোমরা পাবা, অ্যান্ড খুব সুন্দর একটা আউটকাম আসবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি বারবার হচ্ছে মানে দূরের দিকে এটাকে হচ্ছে টানতেছি। যদি সামনের দিকে যদি মানে কাছের দিকে টানো তাহলে বডিতে হচ্ছে একটা হিট লাগবে, অ্যান্ড হচ্ছে তোমার যদি তাড়াতাড়ি টানো তাহলে হচ্ছে তোমার এটা টাইম কনজিউমিং হবে। সো বেটার একটু দূর থেকে সুন্দর করে টেনে টেনে একটু আস্তে আস্তে এটাকে লাস্ট পর্যন্ত নিয়ে যাবা, তাহলে দেখবা এক চান্সে হয়ে গিয়েছে। সবাই ট্রাই করবা হচ্ছে যখন 60% চুলটা শুকিয়ে যাবে তখন এটা দিয়ে স্ট্রেট করতে, তাহলে বেশি সুন্দর লাগবে। আমি তো একটা সিরাম অ্যাড করে নিই, সিরামটা হচ্ছে অ্যাপ্লাই করে নিলে তখন চুলটা দেখতে আরও বেশি গ্লসি লাগে। তোমরা আমার দু সাইডের চুলের একটা ডিফারেন্স খুব ভালোভাবে দেখতে পারছো। অ্যান্ড আমি হচ্ছে ওই সাইডেরটা অফ ক্যামেরাতে করে নিয়েছি। অ্যান্ড লুক এট দিস, ফাইনালি দেখতে এত সুন্দর হয়েছে। অ্যান্ড ট্রাস্ট মি, এটা করতে আমার 5 মিনিটও টাইম লাগেনি। মানে একটুখানি যদি তোমরা ট্রিক্সগুলো বুঝে ফেলো তাহলে হচ্ছে তোমাদের 5 মিনিট টাইমও লাগবে না এটা শেষ করতে। অ্যান্ড লুক এট দিস, খুব সুন্দর হয়েছে কিন্তু।